দেশের বিভিন্ন জেলায় হঠাৎ করে পানি বাড়ছে। সামনের 24 ঘন্টায় বন্যা পরিস্থিতি ভয়াবহ হতে পারে। আসসালামু আলাইকুম, আপনি দেখছেন শর্ট অ্যান্ড 24 বিডি। আজকে আমরা জানব দেশের বর্তমান বন্যা পরিস্থিতি কতটা ভয়াবহ হতে যাচ্ছে। দেশ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং ভারতের উজান থেকে নেমে আসা ফানির কারণে উত্তর পূর্বাঞ্চলের বেশ কয়েকটি জেলায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যেই সিলেট ও নেত্রকোনার অনেক নিম্নাঞ্চল পানিতে ডুবে গেছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী সিলেট, হবিগঞ্জ ও সুনামগঞ্জেও দ্রুত পানি বাড়ছে। গত 24 ঘন্টায় দেশের বিভিন্ন জেলায় রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে কিশোরগঞ্জের নিকলিতে, প্রায় 160 মিলিমিটার। এছাড়াও ভোলা, ফেনী, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম সহ বেশ কিছু জেলায় অতি ভারী বর্ষণ রেকর্ড করা হয়েছে। এর ফলে দেশের কয়েকটি নদীর পানি ইতিমধ্যেই বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নেত্রকোনা ও মৌলভীবাজারের বিভিন্ন নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে, যার কারণে ওই অঞ্চলে বন্যা পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এদিকে হাওর অঞ্চলের কৃষকরা পড়েছেন দুশ্চিন্তায়, কারণ বোরো ধান কাটার আগেই পানিতে তলিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। রাস্তাঘাট, স্কুল, কলেজ অনেক জায়গায় ইতিমধ্যেই পানি জমে গেছে। বন্যা পূর্বাভাস কেন্দ্র জানিয়েছে, আগামী 24 ঘন্টার মধ্যে সিলেট ও সুনামগঞ্জের আরও নিচু এলাকা প্লাবিত হতে পারে। তাই এসব অঞ্চলের মানুষকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। পরিস্থিতি দ্রুত পরিবর্তন হতে পারে, তাই আপডেট জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ সবাইকে হেফাজত করুন।